হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে জানাবো খুব সহজে ঘরোয়া উপায়ে কিভাবে ঠান্ডা লাগা, কাশি, গলা ব্যথা থেকে মুক্তি পাবে। এখন একটা ঠান্ডা ঠান্ডার আমেজ চলে এসছে। ভোরবেলা সন্ধ্যাবেলার পর থেকে বেশ ঠান্ডা লাগছে, আর এই ওয়েদারটাই খুব খারাপ। এই সময় ছোট বড় সকলেই সর্দি কাশি জ্বরে ভুগছে। বিশেষত বাচ্চাদের কাশি হলে তো তারা কাশতে কাশতে বমি করে ফেলে। তো আমি যে দুটো রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করব, এইগুলোর থেকে খুব সহজেই মুক্তি পাবে। খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগা, জ্বর, কাশি সব সেরে যাবে। তো কিভাবে আমি এটা বানাচ্ছি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো, কারণ একটা স্টেপ মিস করে গেলে কিন্তু ঠিকঠাক বানাতে পারবে না। আমি এখানে 1 লিটার জল দিয়ে দিলাম। জলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এখানে কিছু লং, এলাচ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা নিয়ে নিয়েছি। এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখো জলটা গরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে লং, গোলমরিচ, তেজপাতা আর দারচিনিগুলো দিয়ে দিলাম। আর যে এলাচগুলো নিয়েছিলাম, এলাচের দেখো আমি মুখগুলো ছাড়িয়ে নিয়েছি। এইভাবে এগুলোও আমি দিয়ে দেব। আমি 2 টুকরো আদা নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ছাল ছুলে ধুয়ে নিয়েছি। তারপর আদাটা আমি এর মধ্যে ঘষে দেবো। তোমরা থেতো করেও আদাটা দিতে পারো। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও অন করে দিও। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবে। আদাটা দিয়ে আমি এটা জোর আঁচে ফুটতে দেব। দেখো খুব ভালোভাবে এটা ফুটছে। আমি একবার নাড়িয়ে দেব ভালো করে এটা। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব তুলসী পাতা। তুলসী পাতা তো সকলেই জানো, কাশি টাশি হলে, ঠান্ডা লাগলে মধু দিয়ে তুলসী পাতা এমনিতেই যদি খাওয়া হয় বা শুধুও যদি তুলসী পাতা চিবিয়ে খাও, অনেক উপকার পাওয়া যায়। আমার হার্বাল টিটা তৈরি হতে একটু টাইম লাগবে। ওটা হতে হতে আমি তোমাদেরকে সেকেন্ড রেমেডিটা দেখিয়ে দিই। আমি এখানে সাদা একটা কাপড় নিয়ে নিয়েছি আর জোয়ান নিয়ে নিলাম। এরপর আমি এটা দুটো উপায়ে দেখাবো। আমি এখানে কর্পূর নিয়েছি। সব সময় তো সবাইকার বাড়িতে কর্পূর আনা থাকে না, তো কর্পূর ছাড়া কিভাবে এটা করবে সেটা আমি আগে তোমাদের দেখিয়ে দিই। আমি এইটা একটা পোটলা বানিয়ে নিলাম। খুব ভালোভাবে পোটলাটা দড়ি দিয়ে বেঁধে নিতে হবে। ভিক্স বাম বা অমৃতঞ্জন সকলের বাড়িতেই থাকে। তো আমি এখানে ভিক্স বাম দিয়ে দেখাচ্ছি। একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, তাওয়াটা গরম হয়ে এসছে। আমি তাওয়ার মধ্যে পোটলাটা দিয়ে দিলাম, আর এই যে ভিক্স বামটা নিয়েছি এটা আমি হাতের মধ্যে দেখাচ্ছি। তোমরা বাচ্চাদের বা বড় যারই হোক না কেন তার বুকের মধ্যে এই বামটা ঠিক এইভাবে লাগিয়ে দেবে। তারপর এই পোটলাটা দেখে নেবে হাত দিয়ে যে কতটা গরম হয়েছে। বাচ্চাদেরকে দিলে খুব গরম হলে অসুবিধা হবে, তো গরমটা যাতে সহ্য করতে পারে সেরকম গরম দিয়ে এটা এইভাবে সেক দিতে থাকবে বুকের মধ্যে। এই পোটলাটা আমি এরপর খুলে নেব। এবার কর্পূর কিভাবে ইউজ করব সেটা দেখিয়ে দিই। আমি এখানে ডেলা কর্পূর নিয়েছি। তো অনেক সময় বাজারে ছোট ছোট টুকরো কর্পূরও পাওয়া যায়, সেগুলোও ইউজ করতে পারো। আর এরকম ডেলা কর্পূর হলে কর্পূরটা একটু ভেঙে নেবে, ভেঙে নিয়ে এভাবে গুঁড়ো করে করে এই জোয়ানের মধ্যে কর্পূরটা মিশিয়ে দেবে। তারপর আবারও এটা পোটলা বানিয়ে নেবে, আর দড়িটা খুব টাইট করে বাঁধবে কর্পূরের ক্ষেত্রে, নয়তো কর্পূর উড়ে যেতে পারে। এই রেমেডিটা বাচ্চাদের খুবই কার্যকরী একটা রেমেডি। যে বাচ্চারা সমানে খুব খুব করে কাশছে, এটা যদি ইউজ করো একদিনের মধ্যেই পুরো অর্ধেক কাশি কমে যায়। আমি আবারও এই তাওয়াটা গরম করে নিলাম, তার মধ্যে এই পোটলাটা গরম করে আমি দেখে নিলাম যে কেমন গরম আছে। তারপর ঠিক এইভাবে বুকের মধ্যে সেক দিতে থাকবে। এক্ষেত্রে কোনো ভিক্স বাম লাগানোর প্রয়োজন নেই, শুধু সেক দিলেই হবে। এইভাবে সকালবেলা একবার, সন্ধ্যাবেলা একবার, আবার যদি পারো রাত্রেবেলা ঘুমানোর আগেও সেক দিয়ে দেবে। দেখবে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমোবে, একদমই আর কাশি হবে না। বড়দের ক্ষেত্রেও এটা ইউজ করতে পারো। দেখো এখানে আমার হার্বাল টি বা কাশির ওষুধ প্রায় তৈরি হয়ে গিয়েছে।
এটা টি এ কারণেই নাম দিয়েছি, দেখো পুরো র চায়ের মতো দেখতে হয়েছে। এটা আমি গ্যাস অফ করে দিলাম। এরপর আমি এই গ্লাসের মধ্যে আমি এটা ছেঁকে নেব। আর এটার ক্ষেত্রে যতটা জল দেবে এটা ফুটিয়ে তার অর্ধেক করে নিতে হবে। আমি এখানে 1 লিটার জল দিয়েছিলাম, ফুটিয়ে আমি এটা হাফ লিটার বানিয়ে নিয়েছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। এরপর আমি বলে দেব কিভাবে এটা খাবে। আমি ডাবরের মধু ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো মধু ইউজ করতে পারো। আমি 1 চামচ ডাবরের মধু নিয়ে নেব। তারপর কাপের মধ্যে খুব ভালোভাবে আমি মধুটা মিশিয়ে নেব। তারপর সকালে একবার, সন্ধ্যাবেলা একবার, দুবেলা গরম গরম চায়ের মতো করে এটা খেয়ে নিতে হবে। তাহলে দেখবে খুব সহজে 2 দিনের মধ্যেই ঠান্ডা লাগা কিন্তু কমে যাবে, কোনো রকম ওষুধেরও প্রয়োজন পড়বে না। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাই।